জায়গাটা আরও বেশি ভালো লাগে। এই জায়গাটায় রাস্তার থেকে খুবই সুন্দর লাগে যখন মেন রাস্তা দিয়ে চলাচল করি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ওয়েলকাম টু মাই চ্যানেল। আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আমি ভালো আছি। অনেক দিন পর অ্যাভেঞ্জার নিয়ে বের হলাম। আজকে বাইরে একটু ঘোরাঘুরি করব। মেনলি কোনো উদ্দেশ্য নাই কোথায় যাব, গাড়িটা নিয়ে বের হলাম। তবে একটা প্ল্যান মাথার মধ্যে আসছে। এই পালিয়াকান্দি টু নারুয়া, মানে আমার গ্রামের বাড়ির যে রাস্তাটা, ওইখান দিয়ে যাওয়ার সময় অনেক দিন ধরেই দেখতেছি যে সুন্দর একটা লেক রাস্তার ধার থেকে দেখা যায়। মনে হচ্ছে যে আজকে ওই লেকের পাড়ে একটু যাব, কিন্তু কতদূর সাকসেস হব জানি না। তবে ওই লেকের কাছে আমার এক বড় ভাইয়ের বাসা আছে। আমি ওনাকে অলরেডি ফোন করেছি, উনি বলছে যে আসেন ভাই, ওখানে আপনাকে নিয়ে যাব। তবে দেখা যাক কতদূর সাকসেস হতে পারি। অ্যাভেঞ্জার এমন একটা গাড়ি যা চালাতে আমার সবসময় ভালো লাগে। আমি মাঝে মাঝে এমনিতেই চালাই, কোনো কাজ ছাড়াই। এটা ড্রাইভ করতে এতই আরাম লাগে যে মনে হয় যে সারাদিনই গাড়ি চালাই। যাই হোক, গাড়ি সবাই চালাবেন, সাবধানে চালাবেন। গাড়ির যে রুলস রেগুলেশন আছে, আপনি অবশ্যই হেলমেট ব্যবহার করবেন এবং দেখে শুনে খুব সুন্দরভাবে ড্রাইভ করবেন। কারণ জীবনের চেয়ে সময়ের মূল্য কখনোই বেশি হতে পারে না। সুতরাং সবাই সাবধানে ড্রাইভ করবেন। গাড়িটা অনেক দিন ধরে পড়ে আছিল। আমি মনে করেছিলাম যে হয়তো ব্যাটারি কোনো প্রবলেম হয়েছে। যখন আমি গাড়িটা প্রথম চাবি দিয়ে স্টার্ট করার চেষ্টা করলাম, প্রথম চান্সে স্টার্ট হয়নি। আমি হয়তো ভেবেছি যে 1-2 সপ্তাহ পড়ে আছে, এই জন্য হয়তো বা আপনার স্টার্ট নিচ্ছে না। কিন্তু না, দ্বিতীয়বারে স্টার্ট নিয়েছে। আর এটার একটাই প্রবলেমটা হচ্ছে কিক নাই। আর এটা সেলফি স্টার্ট তো, এই জন্য আর কি একটু ভয় পেয়ে গিয়েছিলাম। কিন্তু পরে দেখলাম যে না, অল ইজ ওয়েল। আমরা লেকের কাছাকাছি চলে এসেছি, চলুন এক্সপ্লোর করা যাক। আমরা অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করে সেই লেকের পাড়ে যাওয়ার পথ এক্সপ্লোর করতেছি। জায়গাটা দূর থেকে যত সুন্দর মনে হয়েছিল, ওখানে যাওয়াটা তার থেকেও অনেক বেশি কঠিন। এই সাইডে যায় না? পানি ভালো আঙ্কেল, কিন্তু ওই রাস্তার থেকে কত সুন্দর লাগে এদিকে। রাস্তার দিক থেকে বেশি ভালো লাগে। যখন এই রাস্তা দিয়ে যাই মনে হয় যে একটু পাড় দিয়ে মনে হয় হাঁটতে পারলে ভালো লাগবে, কিন্তু এখানে আসা যে এত কষ্ট। আপনি যখন কোনো গ্রামের পথ দিয়ে হাঁটবেন, তখন যদি দেখেন যে গাছে এরকম ফ্রেশ কলা ঝুলে আছে, তখন মনটা তো প্রশান্তিতেই ভরে যাবে। অনেক আছে না এই জায়গাটায়? রাস্তার থেকে খুবই সুন্দর লাগে যখন মেন রাস্তা দিয়ে চলাচল করি। দেখতে মনে হয় যে একটু বসতে পারলে ভালো লাগবে, কিন্তু এই জায়গায় আসতে কঠোর পরিশ্রম করার পরে অবশেষে সাকসেস। আমাদের দাউদ ভাই, ইনি হচ্ছে আমার বড় ভাই, ইনি নিয়ে আসলেন আমাকে এই জায়গাটায়। ঠিক আছে, চলুন ঘুরে দেখা যাক জায়গা। কথায় আছে না, যে জিনিস দেখতে যত সুন্দর তার কাছে পৌঁছানো তত কঠিন। আমরা সেই কঠিন পরীক্ষা পার করতেছি। বাবারে বাবা, এই জায়গাটা যাওয়া খুবই মুশকিল। এই ভিউটাই ভালো সবচেয়ে, আর হাঁটবো না গরমে। বিকালবেলা এই লেক দিয়ে নৌকা চালাতে খুবই দারুণ লাগবে। আরে গরু তেড়ে আসছে কেন আমার দিকে? সর্বনাশ, গরুর দাবার খাওয়া শেষে ঠিক আপনাদের গরু, তারপরে আমাকে মাঠে নামাবেন না?
দাঁড়ান, ওদিকে আগে যাওয়া যাবে না। অবশেষে আমরা কাঙ্ক্ষিত সেই দিঘির পাড়ে। আমার মনে হয় বিকালে যখন রোদ থাকবে না তখন এই জায়গাটা একটা আলাদা রকম অনুভূতি ক্রিয়েট করবে। নির্মল বাতাস, শান্ত পরিবেশ, সব কিছু মিলিয়ে অসাধারণ। এর চারপাশের সবুজ প্রকৃতি একেবারে চোখ জুড়িয়ে দিচ্ছে। এই পুকুরের পাড় দিয়ে হেঁটে অনেক প্রশান্তি পাচ্ছি। ভুঁই চাপা ফুলে পুকুরের পাড়টা পরিপূর্ণ। এখানে এসে আমার একটা কবিতা মনে পড়ে গেল। ভুঁই চাপাতে ভরে আছে শিউলি ফুলের তল, মারাস নেমা পুকুর থেকে আনবি যখন জল। আমরা এখন অন্য একটা রাস্তা দিয়ে বেরোনোর চেষ্টা করতেছি। এখন রোদ উঠে গেছে তো এখানে আর ভাল লাগতেছে না। আমরা এই জায়গায় আবার আসবো একদিন পরন্ত বিকালে। হ্যাঁ, আমরা একেবারে গ্রামের মধ্য দিয়েই যাচ্ছি। গ্রামীণ পরিবেশ, গ্রামীণ বাড়িঘর। সমস্যা নেই, এটা ওনার, আমার সাথে যে লোকটা আছে দাউদ ভাই, ওনার পরিচিত এলাকা, তো অসুবিধা হচ্ছে না। তবে এরকম কারো বাড়ির উপর দিয়ে যেতে একটু অকওয়ার্ড ফিল করতেছি। তারপরেও উপায় নেই, শর্টকাট রাস্তা, এই জন্য আমরা এই সাইড দিয়ে আপাতত আসতেছি। তবে অনেক দিন পরে এরকম একেবারে রুরাল গ্রামের মধ্যে দিয়ে হাঁটলাম, ভালোই লাগলো, খারাপ না। দর্শক দেখুন, কলা গাছের বাগান, কি শান্তির পরিবেশ, সবুজ, নির্মল, ঠান্ডা। এত সাইডে কিন্তু অনেক গরম, কিন্তু এই জায়গাটা অনেক ঠান্ডা, শীতল। এখন আমাদের প্রথম কাজ হচ্ছে বাইককে খুঁজে বের করা। শর্টকাট রাস্তা দিয়ে এসে এখন বাইক কোথায় খুঁজে পাচ্ছি না। দাউদ ভাই আমাদেরকে নিয়ে যাচ্ছে বাইকের কাছে। ওইটা আপনার বাসা? যে ইসে থাকে চিটাগাং। প্রিয় দর্শক মণ্ডলী, ওয়েলকাম ব্যাক এগেইন। আমরা আজকে একটা অনবদ্য সুন্দর গ্রাম দেখলাম, স্বপ্নের মতো সুন্দর একটি গ্রাম। আপনারা যদি আমাকে ভালোবাসা দিয়ে সাপোর্ট করেন তাহলে ভবিষ্যতে এরকম আরও ভিডিও আসবে ইনশাআল্লাহ। ইতোমধ্যে আমি আমার বাইক অ্যাভেঞ্জারের কিছু মডিফিকেশন করেছি, সেগুলো নেক্সট কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। সকলকে সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে কষ্ট করে একটু লাইক দিতে ভুলবেন না যেন।